5:40 বাজে। চলো বস তাড়াতাড়ি ছাদে চলে যাই চলো। আরে বসে আছে দেখো বস, আমি ছুটে উঠে ছাদে চলে এলাম। আর দেখো বস এদের অবস্থা দেখো, সব ছাদে কেমন আছে। আর এদেরকে এবারে আমি খুঁড়ে ঢোকাবো। আর এই দেখো বস, এদিকে দেখো উড়ে, এর রিয়াকশনটা দেখলে তো বস। এই দেখো আমি আসতে এরা সব চলে যাচ্ছে, ক্যামেরার দিকে মুখ তাকাবে না দেখো বস। আর ওইদিকে দেখো বস দুটো বসে আছে। আর খুঁড়ের ভিতরটা দেখে নাও, সব বাচ্চা। আর বস আমি বলছি এবারে আমি ভাবছি আমাদের যে ছোট ছোট বাচ্চাগুলো বড় হয়েছে তাদের ভিডিও আমার নেক্সট ব্লগে পেয়ে যাবে। ওকে নেক্সট ডেটাটা